বর্তমানে হেডফোনের জায়গা নিয়ে নিয়েছে ব্লুটুথ নেকব্যান্ড আর এয়ারবাডসে। মার্কেটে হেডফোন প্রায় উঠে গেছে বললেই চলে। আসছি এই ছোট্ট ইন্ট্রোটির পর। নমস্কার বন্ধুরা, টেক ভিডিও চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সুস্থ আছেন। মোবাইলে ওয়্যার হেডফোন এখন হাতে গোনা কয়েকজন বন্ধুই হয়তো ব্যবহার করে থাকবে। এখন হাতে মোবাইল আর গলাতে ব্লুটুথ নেকব্যান্ড, এটাই চলছে বর্তমানে মার্কেটে। এবং এই নেকব্যান্ডগুলো খারাপও হয় বেশ। আজ আমি দেখাতে চলেছি একটি স্যামসাংয়ের ওল্ড মডেল স্যামসাং লেভেল ইউ ব্লুটুথ নেকব্যান্ড হেডসেটের স্পিকার রিপেয়ার করে। লেভেল ইউ খুবই জনপ্রিয় একটি ব্লুটুথ নেকব্যান্ড, যা স্যামসাং কোম্পানির তৈরি। বর্তমানে মার্কেটে এর ইউজার সংখ্যা যথেষ্ট রয়েছে। এই ব্লুটুথ নেকব্যান্ডটির সমস্যা হলো এক সাইডের স্পিকার ওয়্যার কেটে গেছে, স্পিকারের একেবারে গোড়া থেকে। এমনভাবে স্পিকার ওয়্যার ছিঁড়ে গিয়ে ব্লুটুথ নেকব্যান্ড খারাপ হওয়া খুবই সাধারণ একটি সমস্যা, যা অধিকাংশ ইউজারের ক্ষেত্রে হয়ে থাকে। এটি রিপেয়ারিং করার পর পুনরায় একেবারে নতুনের মতো ফিনিশিং দেওয়া কখনোই সম্ভব নয়। তথাপি যতটা সম্ভব এর বডিকে অক্ষত রেখে রিপেয়ারিং করাটাই একটি চ্যালেঞ্জের বিষয়। তবে আসুন দেখে নেওয়া যাক এই ধরনের স্পিকারগুলিকে কিভাবে আমরা রিপেয়ারিং করতে পারি। এই ধরনের রিপেয়ারিংয়ের মূল সমস্যাটি হলো এদের কম্প্যাক্ট সাইজ। এখানে প্রথমে আমরা স্পিকারের আগে থাকা বডিটিকে খুবই সাবধানতার সঙ্গে খুলে নেব। এটিকে খোলার জন্য আমি এখানে একটি ছুরি ব্যবহার করছি। বন্ধুরা, তোমরা নিজ নিজ পছন্দের টুলস এখানে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এটি খোলার সময় তাড়াহুড়ো একেবারেই করা যাবে না, সেক্ষেত্রে এখানে বডিটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। বডিটিকে এখন আমাদের খোলা হয়ে গেছে। অযথা এখানে স্পিকারটি খোলার প্রয়োজন নেই। দুটি তারের দুটি জয়েন্ট এখানে করে দিলেই আমাদের কাজটি হয়ে যাবে। এই ধরনের স্পিকার ওয়্যারের মধ্যে তামার তারের খুব সরু গুচ্ছ দেখতে পাওয়া যায় এবং এগুলির উপরে এক ধরনের ইনসুলেটর কোটিং লাগানো থাকে। তাই এই ধরনের তারে সোল্ডারিং করার আগে আগুনে একটু পুড়িয়ে নিলে সহজেই সোল্ডারিং করা যায়। এছাড়া স্বল্প টানে এই ধরনের তারকে ছিঁড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে এর ভিতরে সরু সুতো ব্যবহার করা হয়ে থাকে। এখন স্পিকারটিকে একটু পরীক্ষা করে দেখে নেওয়ার প্রয়োজন আছে স্পিকারটি ঠিক আছে কি না। হ্যাঁ, কন্টিনিউটি টেস্টার দিয়ে আমরা পরীক্ষা করে দেখলাম স্পিকারটি এখানে ঠিকই আছে। হ্যাঁ, এখন আমরা স্পিকার ওয়্যারটিকে কানেক্ট করে ফেলেছি। এবার এটিকে এখন এই উন্মুক্ত জয়েন্ট দুটি পরস্পর যাতে সংযুক্ত না হয়ে যায় তার জন্য এখানে একটু টেপ ব্যবহার করলে ভালো হবে। এখন আমাদের কাজটি প্রায় সম্পন্ন হয়ে গেছে। এখন আমরা এই ঢাকনাটিকে এবার আস্তে করে লাগিয়ে নেব এখানে সামান্য পরিমাণে ফেভিকুইক ব্যবহার করে।
এতটাও ফেভিকুইক আঠা ব্যবহার করব না যাতে পরবর্তীতে এটি খোলা না যায়। এখানেই আমাদের রিপেয়ারিং সম্পন্ন হলো। এবার টেস্ট করে দেখার সময় এসছে আমাদের ব্লুটুথ নেকব্যান্ডটি ঠিকঠাক কাজ করছে কি না। আজ তবে ভিডিওটিকে এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন বন্ধুদের সঙ্গে। আর ভিডিও সম্বন্ধে কোনো কিছু জানার বা জানানোর হলে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। আমি প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। বেল আইকন অন করতে পারেন প্রতিটি ভিডিওর নোটিফিকেশান পেতে। সবশেষে বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন আর চারপাশের পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করুন। নমস্কার।